হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা বন্ধুরা স্ক্রিনের ওপরে একটি পার্সেল দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এটি একটি ফ্লিপকার্টের পার্সেল। এই যে ফ্লিপকার্ট লেখা আছে। তো দেখুন, এটা ই কার্ট ডেলিভারি বয়, ওই জন্য ই কার্ট লেখা আছে এখানে। তো আমার এখানে মোট খরচা হয়েছে 215 টাকা। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট রুপি 215। তো চলুন বন্ধুরা, এর ভেতরে কি আছে আজ আপনাদেরকে খুলে দেখাই। প্রথমে আমি এটি কেটে নেবো বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, ভিতরে আর কিছুই নেই, শুধুমাত্র এই বক্সটি ছিল। তো চলুন বন্ধুরা, এবার এই বক্সটি খুলে দেখবো আমরা এর ভিতরে কি আছে। দেখুন, এই পাশ এই পাশ এই পাশ এই পাশ কিছু লেখা নেই, শুধু ওপরে কিছু লেখা আছে। তো দেখুন, এখানে প্রোডাক্ট নেম হেয়ার ডায়ার, এমআরপি 999 টাকা ফেলা আছে, কিন্তু আমার থেকে নেওয়া হয়েছে এখানে 215 টাকা। ওকে, কোয়ালিটি 1 ইউনিট, মানে 1 পিস আছে। আর এমএফজি ডেট 2019-এর জুলাই, মানে জুলাই মাসে এটি তৈরি হয়েছে। তো চলুন বন্ধুরা, এটি আমরা কেটে নেবো এবার। তো বন্ধুরা, এই দেখুন, এই হচ্ছে হেয়ার ড্রায়ার। ওকে, তো মাত্র 215 টাকা দাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি দেখি কেমন হবে। একটি চিকচিকি আর এই প্যাকেট, আর কিছুই ছিল না। তো প্যাকেটটি আমি সাইড করে দেবো। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে হেয়ার ড্রায়ার। এটি হচ্ছে একটি নোভা কোম্পানির হেয়ার ড্রায়ার, দেখতে পাচ্ছেন, নোভা NP1290। আর এটি হচ্ছে একটি 1000 ওয়াটের হেয়ার ড্রায়ার। ওকে, তো লুকটা মোটামুটি ভালোই আছে। দেখুন, পিঙ্ক কালারের, সামনে হোয়াইট, পেছনে পিঙ্ক, ডান্ডিটাও পিঙ্ক। তো এটিকে আমরা এরকম খুলে সোজা করে নেবেন। দেখুন, আটকে গেল। আর এখানে দেখুন সুইচ দিয়ে দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখন অফ আছে। এটা সুইচ 1, এটা 2। ওকে, 1 2 মানে অফ আছে এখন। আপনারা 1-এ করলে একটু হালকা হিট পাবেন, আর 2-এ করলে হিট বেশি পাবেন। ওকে, দেখুন, সামনে হচ্ছে জাল দিয়ে দিয়েছে মুখে, পেছনে এখানে ব্লেড আছে। আর দেখুন বন্ধুরা, এই হচ্ছে ওয়্যার। তো আমরা এটিকে খুলে নেব। খুলে নিলাম ওয়্যারটা। দেখুন বন্ধুরা, এই যে ওয়্যারটা মোটামুটি 1 গজ, মানে ওই 3 ফুটের গায়ে আছে, 3 ফুট 3.5 ফুটের গায়ে আছে। এখানে 2 পিন সকেট দিয়েছে। তো চলুন, এবার হচ্ছে আমরা এটি দেখে নেব কেমন কি সার্ভিস দেয়। তো আমি এখানে একটি এক্সটেনশন কর্ড নিয়ে নিয়েছি, এতে লাইন আছে একদম। ওকে, ভালো কর্ড একদম। তো আমরা হচ্ছে এটিকে কর্ড লাগিয়ে নেবো বোর্ডে। এই দেখুন, হেয়ার ড্রায়ারের পিন এটি বোর্ডে লাগিয়ে নিলাম। ওকে, তো এবার শুধু সুইচ মারার অপেক্ষায়। তো দেখি, 1 2 3 স্টার্ট। দেখুন বন্ধুরা, অলরেডি চলে গেছে, আওয়াজ উঠছে শঁ করে। এই দেখুন, এটা সুইচ 1। ওকে, আর এটা হচ্ছে সুইচ 2। আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা 1, এটা 2। আওয়াজ দেখে বুঝতে পারছেন। দেখি হিট কেমন হয়। এটি 1-এ চলছে। ওকে, এটাতে হালকা হিট আছে, আর এটাতে খুব জোর হিট।
তো বন্ধুরা কম দামের মধ্যে কোয়ালিটি বেশ ভালো, খুব একটা খারাপ বলা যাবে না। তো এটি ফ্লিপকার্টে সবসময় অ্যাভেলেবেল পাবেন ওই 215-250 এর মধ্যে। তো আপনারাও এটি কিনতে পারেন। তো এই সমস্ত বন্ধুরা আনবক্সিং ভিডিও যদি আপনারা পেতে চান তো চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানে ক্লিক করে দিন, যার ফলে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ওকে।